ও পন্ডিত সাহেব ইংলিশটা আছে যে তোমার নাম ধরে বলেছে যে ওকে পাঠিয়ে দাও। হটপট বল। ওই কালিগিরি একটা ইংলিশটা আছে যে হ্যাঁ নিয়ে পন্ডিত সাহেব ও করে চলে যাবেন না, একটা এসে আছে তো রাইটাকে বলেছে যে ভালো জায়গা করবে ওকে পাঠিয়ে দেবে। পন্ডিত সাহেব রোজ বলছে বলছি ইংলিশটা আমাকে ফোন করে বলছে স্যার ও ছুটি আছে, বল ছুটি যেদিন জয়েন করবে সেদিন আমি সেদিন যেতে পারবো না। যদি যাও পুলিশ বলছে আমি কি কলকাতা যাবো না, হ্যাঁ বলছি কলকাতা যাবো দরকার আছে কি কে আমি তোকে পাঠিয়ে দেবো। সেটাই ফোন করে যাবি তোকে।